সবুজ শ্যামল এই দেশ, কৃষি প্রধান এদেশ, নদীমাতৃক এদেশ আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে চিত্রপুরী কৃষিচিত্র টিম ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। দর্শক, এর আগে আমি দেখিয়েছি এই খামারের ভালো ভালো জাতের কিছু গরু। এবার আমরা প্রবেশ করছি ভেড়ার খামারে। তো ম্যাডাম, এর আগে মূল ফটকেও তো দেখেছি পটাশ, এরপরে মেডিসিন দিয়ে স্প্রে করে দিলেন, এখানে আবার কি? এটা হচ্ছে আমাদের বায়োসিকিউরিটি মেনটেন করার জন্য এটা ফুটবাথ আমরা ইউজ করি, যেন কোনো বাহিরে অর্গানিজম আমাদের শেডে ঢুকতে না পারে, যেহেতু আমাদের এগুলো দেশের বাহির থেকে আনা খুবই সেন্সিটিভ। এটা হচ্ছে মাল্টিপল জিনিস আছে, যেহেতু গরু, ছাগল, ভেড়া এক একটা শেড থেকে আরেকটা শেডে অর্গানিজম আসতেই পারে, সেটা আমরা প্রিভেন্ট করার জন্য আমরা প্রত্যেকটা শেডের সামনে আমরা ফুটবাথ করছি। ম্যাডাম, তো এইখানে এই শেডে ভেড়া কতগুলো আছে? আমাদের বড় ভেড়া আছে, মানে মা ভেড়া আছে 157টা, সাথে আবার আছে, পাঠা আছে। তারপর আমাদের এবছর অনেকগুলো বাচ্চা হয়েছে এবং কিছু এখনো প্রেগনেন্ট আছে। প্রায় টোটাল আপনার 350-400 মতো আমাদের ভেড়া আছে। সব সুস্থ আছে? হ্যাঁ, আল্লাহর মতো সব সুস্থ, এবং আমাদের বাচ্চাগুলো 100% সার্ভাইবিলিটি। যেহেতু সবসময় আপনারা দেখভাল করেন, অবশ্যই সুস্থ থাকবে। ভেড়া পালন আমাদের দেশে সাধারণ মানুষের আর্থসামাজিক এবং পুষ্টিগত অবস্থা উন্নয়নের সহায়ক হিসাবে গরু, ছাগল, মহিষের পরেই ভেড়া পালনের বিষয়টি গ্রামীণ কৃষক পর্যায়ে সর্বত্র বিবেচিত হয়। ভেড়ার মাংসের পুষ্টিমান এবং স্বাদ ছাগলের মাংসের প্রায় অনুরূপ। ভেড়ার মাংসে বিরক্তিকর কোনো গন্ধ নেই। এছাড়া গরুর সাথে একই খামারে ছাগল পালন করা যায় না, কিন্তু অতি সামান্য খরচ ও সহজ পরিচর্যায় গরুর সাথে ভেড়া পালন করা যায়। মিস্টার হালিম সাহেব, উনি হচ্ছে যে আমাদের ছাগল ভেড়াগুলো দেখাশোনা দেন। আসসালামু আলাইকুম। আপনি হালিম সাহেব? জি, মাসুদ রানা হালিম। মাসুদ রানা হালিম, এই ছাগল এবং ভেড়া আপনার দায়িত্বে? আচ্ছা, আসেন দেখবো আপনার ছাগল এবং ভেড়া। তো ম্যাডাম, এই ভেড়াগুলো কোত্থেকে সংগ্রহ করা? আমাদের ভেড়াগুলো অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা। অস্ট্রেলিয়া থেকে? হ্যাঁ। প্রথমে কতগুলো আনা হয়েছিল? প্রথমে 157টায় প্রেগনেন্ট আনা হয়েছে আর কি, প্রেগনেন্ট ভেড়া আনা হয়েছে। এরপরে আসার পর এখানে আমাদের ডেলিভারিটা হয়েছে। এখানে ডেলিভারি হয়েছে কতগুলো? 157টায় ডেলিভারি হয়েছে, আবার কিছু বাচ্ছিল, মানে 157টার মধ্যে কিছু বাচ্ছিল, কিছু ডেলিভারি হয়েছে। আর যেগুলা গত বছর বাচ্চা হয়েছে ওগুলো আমাদের আলাদা শেডে রাখা আছে, আর এগুলো হচ্ছে আমাদের এই বছরের নিউ বেবি। ভেড়ার শেড আর ওই গরুর শেড কি একই সঙ্গে নাকি? আমাদের ডেইরি শেড আর ভেড়া একই, প্রায় 1-2 দিনের ডিফারেন্স আর কি, একসাথে নিয়ে আসা হয়েছে। তার মানে কত বছর হয়েছে? বেশি না, 1 বছর। 1 বছর না? এর মধ্যে কি কোনো অসুখ বিসুখের ঝামেলা পড়েছে? না, আমরা এর মধ্যে কোনো অসুখ বিসুখের ঝামেলা পড়ি নেই। আপনারা তো আসলে সার্বক্ষণিকভাবে দেখভাল করেন। জি, আমরা সার্বক্ষণিকভাবে চেষ্টা করতেছি কোনো ভেড়ার জন্য প্রবলেম না হয়, কিভাবে তাদের ভেন্টিলেশন করতে হবে, যেহেতু ওরা বাহির থেকে আসছে, গরমটা সহ্য করতে পারে না, সেজন্য আমরা ওভাবে প্রপার ভেন্টিলেশন ব্যবস্থা করতেছি, বিভিন্ন ফ্যান দিচ্ছি। তারপর হচ্ছে যদি লাইটিংয়ের ব্যবস্থা করতে হয় লাইটিংয়ের ব্যবস্থা করতেছি, ভ্যাকসিনেশন করতেছি, ডিওয়ার্মিং করতেছি। সেজন্য আল্লাহর মতো এখন পর্যন্ত আমাদের ভেড়াতে ওরকম কোনো প্রবলেম হয়নি, আমাদের ওরকম সিভিয়ার কোনো প্রবলেম ফেস করতে হয়নি। বাংলাদেশে নিবিড় সাব সিস্টেম পদ্ধতি, সম্পূর্ণ ছেড়ে পালন, ক্ষুদ্র খামার পদ্ধতিতে ভেড়া পালন করা যায়। ভেড়া বর্ষাকালে মৃত্যুর হার বেশি এবং শুকনো মৌসুমে কম থাকে। বয়স্ক ভেড়ার মৃত্যুর হার খুবই কম, কারণ ভেড়ার রোগবালাই তেমন একটা দেখা যায় না। ছাগল ভেড়ার মধ্যে ছাগলটা একটু কোল্ড সেন্সিটিভ দেখে তার রোগটা একটু বেশি হয়, কিন্তু একটু টেক কেয়ার থাকলে ওটা আবার প্রিভেন্ট করা যায়। যেহেতু ছাগলের ক্ষেত্রে কিছু অর্গানিজমটা ওরা ওখানে থাকেই, যখন মানে এনভায়রনমেন্ট স্ট্রেস পড়ে অর্গানিজমটা তখন গ্রো আপ করে, তখন একটু ঠান্ডার সমস্যা হয়। এছাড়া আর তেমন কোনো প্রবলেম নেই। ঠান্ডার সমস্যাটা ভেড়া চেয়ে ছাগলে একটু বেশি হয়। ভেড়া কি ভীতু প্রাণী নাকি? আমাকে দেখে দৌড়েলো।
হ্যাঁ একটু ভীতু, মানে একটু সব ভীতু। মিলে একটু ভীতু আর কি। সাডেন কাউকে দেখলে তখন ভয় পায়, কিন্তু আমরা যখন আসি যে আমাদের সাথে পরিচিত হয়ে গেছে, আমাদেরকে দেখলে এখন আর ভয় পায় না। এক একটি ভেড়ার এখন ওয়েট কি পরিমাণ হবে? আমাদের প্রত্যেকটা ভেড়া আপনার 90 আপ। 90 আপ? 90 আপ, হ্যাঁ। দেখে তো বোঝারই উপায় নাই। দেখে বুঝে নাই, কিন্তু যখন আমরা ওয়েট নিচ্ছিলাম আমরা প্রথমে কনফিউজ ছিলাম, আমরা ভাবছিলাম 60 বা 70 প্লাস, কিন্তু যখন ওয়েট নিচ্ছি তখন আমরা দেখছি যে আমাদের ম্যাক্সিমাম ভেড়াই 90 আপ। ম্যাডাম, এক একটা ভেড়া এই ছাগলের মতো কি 2টা 3টা 4টা বাচ্চা দেয় নাকি একটা, না কয়টা দেয়? আমাদের এখানে অনেকগুলো ভেড়া বা 2টা করে বাচ্চা দিচ্ছে, আবার কতগুলো একটা দিচ্ছে, কিন্তু 3টা 4টা এখন পর্যন্ত আমাদের হয় নাই, কিন্তু 2টা করে আমরা পাইছি। তো ম্যাক্সিমাম 2টা? 2টা, হ্যাঁ 2টা করে পাইছি আমরা। ভেড়ার যে লোম অনেক খামারে দেখেছি কেটে দেয় এই গরমের সময়, আপনারা এটা কি কাটেন না? না, আমাদের এটা অটোমেটিক্যালি ওটা বডি থেকে পড়ে যায়, আমাদেরটা ওরকম নিতে হয় না, কাটতে হয় না, এটা অটোমেটিক্যালি বডি থেকে পড়ে যায়। আচ্ছা, এই যে ভেড়ার এক একটি বাচ্চা জন্মের পর থেকে বয়স কি পরিমাণ হলে তাদের মেচুয়েট হয়? বাচ্চা হচ্ছে আপনার যখন 4 থেকে 6 মাস বয়স হয় তখন তার একটা এজ অফ ম্যাচুরিটি আসে, তখন থেকে তার যে সাইনগুলো হয় তখন থেকে শো করে, কিন্তু 8 মাসের পরে গিয়ে আমাদের ওগুলো মানে কনসেপ্ট করানোর জন্য প্রপার টাইম হয়। চর এলাকায় বাথান কিংবা যে কোনো চারণভূমিতে প্রাকৃতিকভাবে উৎপাদিত কাঁচা ঘাস খাইয়েও স্বল্প খরচে ভেড়ার পালন করা যায়। ভেড়া দলবদ্ধভাবে গরুর সঙ্গে অবস্থান করতে বেশি পছন্দ করে। ভেড়া পালনে অতিরিক্ত জনবল তেমন প্রয়োজন হয় না। তদুপরি ভেড়ার বাসস্থান, খাদ্য সরবরাহ, প্রজনন পদ্ধতি ও রোগবালাই নিয়ন্ত্রণ করে আধুনিক পরিকল্পনায় অধিক লাভবান হওয়া যায়। আমরা যেহেতু দুইটাই করতেছি, আমরা আপাতত দুইটাতে লাভবান হচ্ছি, মানে ইনশাল্লাহ আমরা লাভবান হব, যেহেতু আমাদের বাচ্চাগুলা 100% সার্ভাইবিলিটি আছে, আমাদের ফিউচার আছে, বাচ্চাগুলোকে দিয়ে আমরা এখানে ব্রিডিং করাবো, আমাদের ফ্যাটেনিং, ভেড়া যে মিটটা সেটা তো অনেক টেস্টি, ভেড়ার মিটটা আমরা সাপ্লাই করব, ছাগলের আমাদের সেম। সো আমি দুইটা এখন আপাতত কম্পেয়ার করতে পারতেছি না, যেহেতু আমাদের দুইটাই আছে, দুইটাই আমরা আপাতত বেনিফিশিয়াল হচ্ছে, যেহেতু আমাদের সেকেন্ড টাইম বাচ্চা যে সেখানে আমাদের 100% সার্ভাইবিলিটি, তা আমাদের পরবর্তীতে আমাদের ওই বাচ্চাগুলোর উপর আমরা ইয়ে করবো আর কি, মানে এখন আলাদাভাবে কিছু বলা যাচ্ছে না। আপনারা আশাবাদী এখান থেকে ভালো ফল আসবে? ফল আসবে ইনশাল্লাহ। যেহেতু ভেড়ার ফিসিসটা আপনার পিলেট টাইপ, সেহেতু সেটা হচ্ছে এরকম ম্যাটগুলো যেন ফাঁকা ফাঁকা থাকে, পিলেটগুলো পড়ে যায়, যদি ফাঁকা না থাকে ওগুলো হচ্ছে জমে থাকবে, তখন ওখান থেকে ইনফেকশনটা ভেড়াতে আসতে পারে, সেজন্য হচ্ছে শেডের যে ম্যাটটা থাকবে ওটা হচ্ছে এরকম ফাঁকা ফাঁকা থাকতে হবে, তাহলে হচ্ছে ইজিলি তার ফিসিসটা এখান থেকে পড়ে যাবে, ইউরিনেশন করে ইউরিনেশনটা পড়ে যাবে। যদি এটা এরকম ম্যাট না হয় তাহলে হচ্ছে এখানে জমে যাবে এবং ওখান থেকে ঠান্ডা সমস্যা বা যে কোনো ইনফেকশন ইজিলি ধরবে, যেহেতু বাচ্চা সহ আমার থাকে ইনফেকশনটা তাড়াতাড়ি আসতে পারে সেজন্য। এবং এটা ক্লিন করতে ইজি হয়, যেহেতু নিচে পড়ে যায়, নিচে ক্লিন করলে হয়, আর আমাদের এখানে উইকলি 2 টাইমস আমরা এখানে ব্লিচিং দিয়ে এগুলো সব পরিষ্কার করে যেন কোনো অর্গানিজম না থাকতে পারে। সুন্দর সুন্দর। এছাড়া তো বাইরে যে ভেন্টিলেশন তো আছে, প্রপার ভেন্টিলেশন আমরা করতেছি, যেহেতু ওরা হিট সহ্য করতে পারে না, সেজন্য আমাদের প্রপার ভেন্টিলেশনটা খুবই ইম্পর্টেন্ট। সম্পূর্ণ ছেড়ে খাওয়ানো, সম্পূর্ণ আবদ্ধ অথবা মিশ্র পদ্ধতিতে ভেড়া পালন করা যায়। মধ্য এবং দক্ষিণ আমেরিকা সহ উন্নত প্রায় সব দেশেই চারণভূমিতে ভেড়া পালন করা হয়ে থাকে। বাংলাদেশেও ভেড়া পালন আরও সম্ভাবনাময় করার ক্ষেত্রে কৃষি উপজাত খাদ্য সামগ্রী যথা খড়, ভুসি ও কৃষি খামারের আগাছা সঠিকভাবে ব্যবহার করে পরিবেশ বান্ধব ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় অঙ্গরাজ্যসমূহের অনুসরণে ভেড়া পালন করা হচ্ছে। তো হালিম ভাই, আপনি এখানে কত বছর হয় কাজ করেন? হ্যাঁ, আমি 2 বছর যাবত কাজ করতেছি। 2 বছর না? কেমন লাগে? হ্যাঁ, খুব ভালো। ভালো, ভালোই লাগে না? এই পশু পাখির সঙ্গে থাকতে, এগুলোকে আদর করতে ভালোই লাগে না? জি। এই ভেড়া আসলে কি কি পছন্দ করে বেশি? মোটামুটি আগে সব কিছু ভেড়া খায় খুব পছন্দ করে, কিন্তু আমরা ওদের সব খাবার দিই না, কারণ আমরা সকালবেলা এদেরকে ভুট্টা ঘাস দিই, আর দুপুরে দানাদার খাবার দিই, বিকেলে আবারও মনে করেন আমরা সবুজ ঘাস দিই। দানাদার খাবারের মধ্যে কি কি দেন? দানাদার খাবারের মধ্যে আমরা দিতেছি ভুট্টা ভাঙ্গা, তারপরে আমরা দিতেছি গমের ভুসি, তারপরে দিতেছি আমরা সয়াবিন খৈল, যেটা মিল আছে সয়াবিন মিল, মিনারেল, তারপরে দিতেছি আমরা অনেক সময় দিতেছি ওটা কি বলে ভুট্টা ভাঙ্গা দিছি, কুড়ো চাল পুলিশ, যে রাইস পুলিশ বলে ওটা দিই। আচ্ছা, এই ভেড়াকে কি গোসল করানো লাগে? হ্যাঁ, আমরা গোসল, আমরা মাসে অন্তত পক্ষে একবার গোসল করাই,
মাসে একবার? হ্যাঁ হ্যাঁ, এখন গরম গ্যাস একটু বেশি করাইছি, শীতের সময় একটু কম করাইছি। তাহলে এখন কয়দিন পর পর গোসল করান? আমরা 15 দিন 1 মাস। নিচে যে এতটুকু গ্যাপ, আপনি কি বলতে পারবেন কেন? এটা 6 ফিট গ্যাপ দেওয়া হয়েছে দিদি। এটা হলো মনে করে যে আলো বাতাস ঠিক মতো চলতে পারতেছে, আমরা ময়লাটা নিচেতে পড়তেছে, ওয়াশ করতে আমাদের লেবার যারা শ্রমিক আছে তারা কাজ করতে পারতেছে। আলো বাতাস আর 6 ফিট উঁচা দিলে এটা সবচেয়ে ভালো ভেড়া ছাগলের জন্য, যে কারণে ওই গ্যাসটা আর উপরে ওঠে না। কি নাম ভাই তোমার? মোহাম্মদ ইকরামুল। ইকরামুল, তুমি কি এই খামারে কাজ করো? হ্যাঁ, আমি এইখানে দীর্ঘ 1 বছর থেকে কাজ করতেছি। কতদিন হয়? 1 বছর। 1 বছর। তুমি কি এই যে ভেড়া লালন পালন করো? হ্যাঁ, আমি ভেড়ার লাইন করতেছি। তো এই পাশে এই ভেড়াগুলো আলাদা রাখছি কেন? এইদিকে প্রেগনেন্ট আছে, যেটা প্রেগনেন্ট আছে আর বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে ভিন্ন আর একটা রুমে আমরা রাখি দিই, তার মানে বাচ্চা কোনো ধরনের সমস্যা না হয়। আচ্ছা, তুমি কি জানো ভেড়ার দুধ কি পরিমাণ হয়? হ্যাঁ, দুধ এই 1/2 লিটার পর্যন্ত হয়। আর ওর বাচ্চা ওর মার দুধ খায় বড় হইতে পারে। বাচ্চার প্রয়োজনে দুধ বাচ্চার মা দেয়? বাচ্চার মা দেবে। তোমরা মাঝে মধ্যে দোয়ান করে নিজেরা খাও না? না, আমরা মাঝে মাঝে একটু বেশি হলে ওটা আবার দোয়াইয়া হালাই দিই। দোয়া ফেলে দাও? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বাচ্চার দুধ হয় তো? হ্যাঁ, বাচ্চা। আচ্ছা, একটা বাচ্চা কয় মাস পর্যন্ত মায়ের দুধ খায়? এই 2 মাস বা সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে আর এখানে আস্তে আস্তে ঘাস খাওয়া শিখে যায়। 2 থেকে 2.5 মাস না? কয় মাস পর পর বাচ্চা দেয়? বাচ্চা তো 6 মাস পর ভেড়া ছাগলের মতোই 6 মাস পর পর ভেড়ার বাচ্চা দেয়। তার মানে একবার বিয়ের পরে আবার নতুন করে হিটে আসে না? নতুন করে হিট আসে 18 দিন বা 22 দিনের মতো আবার নতুন করে হিট আসে। তার মানে বছরে 2 বার বাচ্চা দেয়? হ্যাঁ, বছরে 2 বার। আচ্ছা, তো এখানে কাজ করে কেমন লাগে? ভালো লাগে তো? হ্যাঁ, মোটামুটি আছে। আর্থিক সীমাবদ্ধতার ক্ষেত্রে সহজ শর্তে ক্ষুদ্র বা মাঝারি পর্যায়ে ঋণের ব্যবস্থা করে ভালো গুণাবলীর ভেড়া সরবরাহ করে এবং আগ্রহী খামারিদের ভেড়া পালন সংক্রান্ত আধুনিক প্রযুক্তির উপর প্রশিক্ষণ করিয়ে বেকার শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। এই রুমে কতগুলো ভেড়া আছে? এই রুমে এখন 100 ভেড়া আছে। আচ্ছা, এই যে বাচ্চার কানে যে ট্যাগ দেওয়া আছে কেন? এটা হলো নাম্বার, প্রতিটা মায়ের নাম্বারের সাথে ওদের নাম্বার ট্যাগ করা আছে। ওদের একটা সিরিয়াল নাম্বার আছে, যেমন 1 নম্বর 2 নম্বর মায়ের নাম্বার আছে। মায়ের নাম্বারের সাথে ওদের নাম্বার অ্যাড করে রাখা হয়েছে যাতে আমরা চিনতে সুবিধা হয় যে কোনটা খাবার, চিকিৎসা ও টোটাল টোটাল। হ্যাঁ জি। এখানে যা আছে বাচ্চার বয়স কত? এখানে বাচ্চা বয়স আছে 15 দিন। কতদিন পর্যন্ত থাকবে এই সেটে? এই সেটে আমরা মোটামুটি আকারে 1 মাস পর্যন্ত রাখবো। এরপরে কোথায় যাবে? আমরা নতুন সেট যে ওই সেটে পাঠিয়ে দেবো। আর ওই যে পাশের রুমে? ওইটাও বাচ্চা, ওটা হলো 7 দিন বা 10 দিনকার বাচ্চা। সুন্দর সিস্টেম। প্রতিটি শেড বেশ স্বাস্থ্যসম্মত, চমৎকার ভেন্টিলেশন, উপরে ফ্যান। ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক, এ পর্বে দেখানোর চেষ্টা করলাম চমৎকার চমৎকার ভেড়া। এরপরে আরেকটি পর্ব কিন্তু আছে, চমৎকার কিছু ছাগল। সেই ছাগলের পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভেড়ার পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বলতে পারবেন এটা কি জাতের ছাগল? এটা হলো বুল। যেহেতু পাঠাবলিতে আমরা ওরকম একটা প্ল্যানিং আছে যে পাঠাবলিতে আমরা ওগুলো সেল করব। আপনি কি বলতে পারবেন এখান থেকে সেল করে কিনা? যে টিনের এরিয়াটা দেবে ওটা ইনসুলেশন মানে ভেন্টিলেশনের জন্য আমরা ফাঁকা রাখতে পারি। সোনালী মুরগিটা আমরা আসলে রাখছি মাংসের জন্য। সোনালী আছে, ফাওমি আছে, তারপরে ব্ল্যাক মুরগি আছে, তিতি আছে। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।